হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসার জন্য ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি স্নিজিং চ্যালেঞ্জ উইথ গ্রাস। ঘাস দিয়ে হাঁচু করব, কিন্তু একটা টুইস্ট আছে। তো তোমরা দেখতে থাকো। গ্রাস উইথ স্নিজিং হাঁচু। তো তোমরা দেখতে থাকো, একটা টুইস্ট আছে। আর তার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমার স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা আমার ঠাকুমা করছে, কারণ ঠাকুমা দারুণ এক্সপার্ট হাসতে, স্নিজিং করতে। তো ঠাকুমাকেই বললাম তুমি করো, আমি ভিডিও করি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও। তোমার অন্য সময় কত হাঁচে, এখনো আমার দেখে হাঁচি হচ্ছে না। হচ্ছে না, হবে হবে করো। হয়েছে, আরো করো আরো করো। আরো করো। ওই দিকে, এইদিকে তাকিয়ে তাকিয়ে করো। ঠিক আছে। বাবা দিকে তাকাচ্ছে আর হাঁচিটা পালিয়ে যাচ্ছে। বাবা রে, আরেকটা হাঁচো, আরেকটা হাঁচো নি, শেষ করে দেবো। আরেকটা হাঁচো, আরেকটা। হ্যাঁ, আরেকটা হাঁচো। কি বলছো? কিছু বলে না। আরেকটা হাঁচো, আরেকটা।
আমাকে দেখিও না, তাহলে হাসি হবে না। আরেকটা হবে না সেটা। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।